আসসালামু আলাইকুম। কার্ডিওলজির নতুন একটি এপিসোডে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা কার্ডিয়াক ফিজিওলজি থেকে মারমার সম্পর্কে জানব। এফসিবিএস পার্ট 1 মেডিসিন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে মারমার। প্রায় সবগুলো পরীক্ষায় মারমার থেকে প্রশ্ন এসে থাকে। ফার্স্টে আমরা জানবো মারমার কি। আমরা জানি হার্টের বিভিন্ন চেম্বারের মধ্যে বাল্ব দ্বারা কানেকশন থাকে এবং সেই বাল্ব দিয়ে ব্লাড ফ্লো হয় হার্টের একটি চেম্বার থেকে অন্য চেম্বারে এবং সম্পূর্ণ বডিতে। যদি আমাদের এই হার্ট বাল্বে কোনো সমস্যা হয় তখন নর্মাল যে ব্লাড ফ্লো হবে সেটা বাধাগ্রস্ত হবে, টার্বুলেন্ট ব্লাড ফ্লো হবে এবং তখন এক ধরনের সাউন্ডের সৃষ্টি হবে এবং সেই সাউন্ডগুলাই হচ্ছে মারমার। কোন ধরনের হার্টের সমস্যায় কোন ধরনের সাউন্ড সৃষ্টি হয়, কোন ধরনের বাল্বের কোন ধরনের সাউন্ড সৃষ্টি হয়, সেই জিনিসটাই আজকে আমরা মারমারের আলোচনায় জানবো। সো চলুন আমরা জানার চেষ্টা করি। আমরা জানি যে মারমারগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, সিস্টোলিক মারমার এবং ডায়াস্টোলিক মারমার। সিস্টোলিক মারমার মনে রাখার জন্য জাস্ট আমরা একটা ওয়ার্ড মনে রাখবো, পাস ইন এক্সাম। আমরা কেন মনে রাখবো? আমাদের পরীক্ষায় পাস করতে হবে, আর এই পাস ইন এক্সামটা মনে রাখলে আমাদের মারমার শেষ। সো আমরা ফার্স্টে কি মনে রাখবো? পাস ইন এক্সাম। তাহলে আমরা এটাই মনে রাখবো, পাস ইন এক্সাম। তাহলে আমাদের মারমার মোটামুটি শেষ হয়ে যাবে। এখন আসেন ফার্স্টে আমরা সিস্টোলিক মারমার সম্পর্কে জানি। সিস্টোলিক মারমারকে আবার তিনটি সাব টাইপ দেওয়া হয়েছে: ইজেকশন সিস্টোলিক মারমার, প্যান সিস্টোলিক মারমার, লেট সিস্টোলিক মারমার। আমরা জাস্ট শিখেছিলাম পাস ইন এক্সাম। পাস ইন এক্সামটা আসলে এখন আমি ডেসক্রাইব করব। পাস ইন এক্সাম দিয়ে আমি আসলে কি বুঝিয়েছিলাম। পি দিয়ে আমি বুঝিয়েছিলাম পালমোনারি স্টেনোসিস, যেহেতু পাসের মধ্যে এস আছে, সো পালমোনারি স্টেনোসিস। এবং অন্য একটি এ দিয়ে এবং এস দিয়ে আমি বুঝিয়েছিলাম এওরটিক স্টেনোসিস, আর বলেছিলাম ইন এক্সাম। সো ইজেকশন সিস্টোলিক মারমার সেখানে হচ্ছে পালমোনারি স্টেনোসিস এন্ড এওরটিক স্টেনোসিস। এটা আমরা পাশ দিয়ে মনে রাখতে পারি। পাশ দিয়ে আমি বুঝিয়েছিলাম পালমোনারি স্টেনোসিস, এওরটিক স্টেনোসিস ইন সিস্টোলিক মারমার। 1S ফর স্টেনোসিস, 1S ফর সিস্টোলিক। ওকে, তাহলে এইভাবে আপনারা মনে রাখতে পারেন। আর এক্সামের ই দিয়ে আমি বুঝিয়েছিলাম ইজেকশন। তার মানে আপনারা মনে রাখতে পারেন কি, যে ইজেকশন সিস্টোলিক মারমারে পালমোনারি স্টেনোসিস আর এওরটিক স্টেনোসিসে ইজেকশন সিস্টোলিক মারমার পাওয়া যায়। পরীক্ষা আসলে এটা আপনারা কারেক্ট করতে পারবেন। জাস্ট পাস ইন এক্সাম থেকে আপনারা মনে রাখতে পারবেন। এখন দেখেন, যদি পাস ইন এক্সাম হয় ইজেকশন সিস্টোলিক মারমার, প্যান সিস্টোলিক মারমার হবে তার বিপরীত, সম্পূর্ণ বিপরীত, 100% বিপরীত। 100% বিপরীত বলতে তার বাল্বগুলো বিপরীত হবে এবং তার বাল্বের যে সমস্যা আছে সেগুলো বিপরীত হবে। তো তাহলে কি হবে? প্যান সিস্টোলিক মারমারের এক্সাম্পল হবে মাইটাল রিগারগিটেশন, ট্রাইকাসপিড রিগারগিটেশন। মানে প্রথম এর সম্পূর্ণ বিপরীত হবে। এখানে স্টেনোসিসের বিপরীতে রিগারগিটেশন, আর পালমোনারি এওরটিক বাল্বের স্থলে হচ্ছে মাইটাল এন্ড ট্রাইকাসপিড বাল্ব। তাহলে আমাদের ইজেকশন সিস্টোলিক মারমার আমরা মনে রাখলাম পাস ইন এক্সাম দ্বারা, এবং ওইটার বিপরীত হচ্ছে প্যান সিস্টোলিক মারমার। বাল্ব সেখানে বিপরীত হবে এবং বাল্বের সমস্যাটাও বিপরীত হবে। তাহলে আমরা এখন ইজেকশন সিস্টোলিক মারমার এবং প্যান সিস্টোলিক মারমার সবসময় পারবো। আসেন লেট সিস্টোলিক মারমারের এক্সাম্পল দেখি। লেট সিস্টোলিক মারমারে মনে রাখতে হবে লেটে হচ্ছে কারণ এখানে বাল্ব এবং মাসল দুইটাতে সমস্যা, যার কারণে যে মারমারটা সিস্টোলিক মারমারটা শুনি সেটি লেটে শুনবো। জাস্ট এই জিনিসটা আপনার মাথায় রাখেন, তাহলে তার এক্সাম্পল পারবেন। সো এক্সাম্পল কি? ক্যাপিলারি মাসল ডিসফাংশন এন্ড মাইটাল বাল্ব প্রলাপস। যখন প্রলাপস হয়ে যাবে, বাল্বের সমস্যা হইতে হইতে যখন প্রলাপস হয়ে যাবে, তখন যে জিনিসগুলো লেটে করতেছে তখনই লেট সিস্টোলিক মারমার পাবো। সুতরাং লেট সিস্টোলিক মারমারের এক্সাম্পল কি? পেপিলারি মাসল ডিসফাংশন এন্ড মাইটাল বাল্ব প্রলাপস। মানে মাইটাল বাল্ব প্রলাপস এবং পেপিলারি মাসল ডিসফাংশন হলে লেট সিস্টোলিক মারমার হয়। তাহলে শুধুমাত্র পাস ইন এক্সাম থেকে আমরা তিন ধরনের মারমারের, সিস্টোলিকের তিন ধরনের মারমারের এক্সাম্পলগুলো মনে রাখতে পারবো। এখন চলুন ডায়াস্টোলিক মারমারের এক্সাম্পলগুলো আমরা মনে রাখি। আমরা সিস্টোলিক মানে শুরুতে আমরা পাস ইন এক্সাম পরীক্ষায় পাস করেছিলাম। যদি আমরা ওইবার পরীক্ষায় পাস না করতে পারি তাহলে আবার রি এক্সামিনেশন দিই। এফসিবিএস পার্ট 1 এর ক্ষেত্রে আমরা
ফর্ম ফিল আপের সময় দেখবেন যে আপনার রি এক্সামিনেশন দেন, তার মানে সিস্টোলিক হয় শুরুতে মানে প্রথমে, তাহলে দেরিতে যেটা হবে সেটাই হচ্ছে ডায়াস্টোলিক। এইভাবে মনে রাখেন। তো পাস ইন রি এক্সাম, সো পাস ইন রি এক্সাম দ্বারা আমরা মনে রাখবো ডায়াস্টোলিক মারমার। এবং আমরা যখন সিস্টোলিক মারমার মানে শুরুতে হচ্ছে পাস ইন এক্সাম, যখন পাস করব না তখন হচ্ছে আমরা পাস ইন রি এক্সাম দিব মানে ডায়াস্টোলিক মারমারে। সো রি এক্সাম দ্বারা আসলে আমি এই আর ই দ্বারা রিগার্গিটেশনই আপনাদেরকে মনে রাখার জন্য বলবো। তাহলে আগের এক্সাম্পলগুলো মাথায় নিয়ে আসেন যে আর্লি ডায়াস্টোলিক মারমার, এখানে ই দিয়ে আর্লি, ই দিয়ে হচ্ছে আর্লি বোঝানো হয়েছে। সো পাস ইন রি এক্সাম, তো পাশের পি এ এস এই দুইটা আমরা আগের মতো রেখে দিব মানে পালমোনারি এওটিক পালভ, কিন্তু এখন রি এক্সাম হবে, এর জন্য সমস্যা হবে পালমোনারি রিগার্গিটেশন এন্ড এওটিক রিগার্গিটেশন ফর আর্লি ডায়াস্টোলিক মারমার। দেখেন এখানে কি লিখছি যে সেম ই থাকবে পি এন এস এর সাথে সাথে, তবে এখন রিগার্গিটেশন পি এন এর সাথে, তবে এখন রিগার্গিটেশনের সাথে হবে, মানে আর্লি ডায়াস্টোলিক মারমার হবে পালমোনারি রিগার্গিটেশন এন্ড এওটিক রিগার্গিটেশন। এখন দেখেন মিড ডায়াস্টোলিক মারমার, এখন এটার বিপরীত, যদি পালমোনারি রিগার্গিটেশন এওটিক রিগার্গিটেশন হয় আর্লি ডায়াস্টোলিক মারমার, শুধু আমরা পাস ইন রি এক্সাম দ্বারা এটা মনে রাখতে পারবো, তাহলে হচ্ছে ওইটা 100% উল্টে ফেলি, বাল্বগুলো চেঞ্জ করে ফেলি, সাথে তার বাল্বের সমস্যাও চেঞ্জ করে ফেলি, সেটা হয়ে যাবে মিড ডায়াস্টোলিক মারমার। তাহলে এক্সাম্পল কি হবে? মাইটাল স্টেনোসিস এন্ড এওটিক স্টেনোসিস। জিনিসটা আপনারা আমার ভিডিও নিয়ে কয়েকবার ভাববেন, ভাবলে জিনিসটা সহজে মনে রাখতে পারবেন। মাত্র দুইটা ওয়ার্ড বা একটা ওয়ার্ড মনে রাখতে পারবেন, যে পাস ইন এক্সাম, পাস ইন রি এক্সাম, শেষ। সিস্টোলিক এন্ড ডায়াস্টোলিক মারমার আপনাদের যে এক্সাম্পলগুলো আসে সেগুলো শেষ। হার্টের আরও কিছু অ্যাবনর্মালিটি আছে যেখানে বিভিন্ন ধরনের মারমার পাওয়া যায়, সেই অ্যাবনর্মালিটিগুলো আমাদের জানতে হবে, কারণ পরীক্ষায় এগুলো ইনভেরিবলি আসে। ফার্স্টে হচ্ছে রাস্পিং মারমার কোথায় পাওয়া যায়? এওটিক স্টেনোসিসে রাস্পিং মারমার পাওয়া যায়। সেকেন্ড হচ্ছে ব্লোয়িং মারমার কোথায় পাওয়া যায়? ব্লোয়িং মারমার পাওয়া যায় মাইটাল রিগার্গিটেশনে। গ্রাহাম স্টিল মারমার কোথায় পাওয়া যায়? পালমোনারি রিগার্গিটেশনে। হার্শ মারমার পাওয়া যায় ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্টে। সফট মারমার হচ্ছে এক ধরনের বিনাইল মারমার। অ্যাস্টেন প্লেন্ট মারমার পাওয়া যায় এওটিক রিগার্গিটেশনে। ক্যারিকম্ব মারমার পাওয়া যায় অ্যাকুইট রিউমেটিক ফিভারে। এন্ড বেরিং মারমার পাওয়া যায় ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিসে। কন্টিনিউয়াস মেশিনারি মারমার পাওয়া যায় পালমোনারি পেশেন্ট ডাক্টাস আর্টেরিয়াসে কন্টিনিউয়াস মেশিনারি মারমার পাওয়া যায়। সো পরীক্ষায় মোটামুটি এতটুকু জানলেই আপনাদের চলবে। আশা করি এখান থেকে আপনাদের প্রশ্ন কমন আসবে। সো জাস্ট মাথায় রাখবেন আমরা মারমার কেন পড়ছি, পাস ইন এক্সাম, সেখান থেকে হচ্ছে ইজেকশন সিস্টোলিক মারমার, পালমোনারি স্টেনোসিস, এওটিক স্টেনোসিস, সেটার বিপরীত হচ্ছে প্যানসিস্টোলিক মারমার, মাইটাল রিগার্গিটেশন, টাইকাস্পিড রিগার্গিটেশন, লেট সিস্টোলিক মারমার। এখানে মাসল এবং বাল্বের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যার জন্য লেট হচ্ছে। পেপিলারি মাসল ডিসফাংশন, মাইটাল বাল্ব প্রলাপস। ডায়াস্টোলিক মারমার যখন দেরিতে, ডায়াস্টোলিক ফর দেরিতে পাস করে তাহলে রি এক্সাম দিতে হবে। তো রি এক্সামের ক্ষেত্রে আমাদের এই জিনিসটা রিগার্গিটেশন হবে, এবং আগের মতোই আমরা মনে রাখি আর্লি ডায়াস্টোলিক মারমার, ই ফর আর্লি ডায়াস্টোলিক মারমার, পালমোনারি রিগার্গিটেশন, এওটিক রিগার্গিটেশন, আর মিড ডায়াস্টোলিক মারমার হচ্ছে আর্লি ডায়াস্টোলিকের বিপরীত। আর এখানে কিছু ইম্পর্টেন্ট মারমার সম্পর্কে তার ডিজিজ সহ উল্লেখ করে বলেছি, সেই জিনিসটা আপনাদের লাগবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওতে আপনাদের অনেক উপকার হয়েছে। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব দিবেন, এবং এইরকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ভিডিও আমার চ্যানেলে আসতেই থাকবে। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।